রাধে রাধে। ফুল এমন এক অনুভূতির প্রতীক যা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। তার কমলতা আমাদের হৃদয়কে ছুঁয়ে যায়, আর তার সৌন্দর্য যেন আমাদের মনকে প্রশান্ত করে। প্রতিটি ফুল যেন প্রকৃতির হাতে আঁকা এক শিল্পকর্ম। রঙিন রঙের স্পর্শে সবকিছু যেন রঙিন করে তোলে, যেন এক একটি জাদু যা আমাদের অন্তরে সুখের সুর তোলে। ফুলের রং, তার গন্ধ, তার পাপড়ির কোমলতা সবকিছু যেন সৌন্দর্যের এক নীরব প্রকাশ। আমাদের জীবনে প্রতিটি দুঃখ কষ্টের পর যখন আনন্দ আসে, তখনই জীবন যেন ফুলের মতো খিলখিলিয়ে হাসতে থাকে। প্রতিটি সদ্যজাত ফুলের কুড়ি যেন নতুন দিনের প্রতীক, নতুন আশার প্রতীক। সকালে যখন সূর্যের আলোতে ফুলগুলো বিকশিত হয়, তখন যেন মনে হয় আমাদের জীবনেও ঠিক এমন আশার আলো ফুটবে। ফুল জানে কিভাবে নিঃশব্দে নিঃস্বার্থে ভালোবাসা ছড়িয়ে দিতে হয়। প্রতিটি সুবাসিত ফুল যেন আমাদের চারপাশকে শান্ত করে তোলে। ফুল শুধু সৌন্দর্য দিয়েই নয়, সে তার শুদ্ধতা দিয়েও মনকে শীতল করে। হয়তো এই কারণেই, এই শুদ্ধতার জন্যই গোবিন্দ সেবায় ফুল দিয়ে পুজো করা হয়। ফুলের সৌন্দর্য তখনই সার্থক যখন এই ফুল গোবিন্দ সেবায়, সাধু সেবায় লাগে। কিন্তু মানব জন্ম পেয়ে, এই ভজনযোগ্য দেহ পেয়েও গুরু গোবিন্দের সেবায় মন বুদ্ধি তৈরি আমার হয় না। এই ফুলের কি সৌভাগ্য, এ জন্মই হলো গোবিন্দ সেবায়। আবার সব ফুল কিন্তু গোবিন্দ সেবায় লাগে না। তাই কবি নজরুলের একটা গীতিতে আছে, আমি পথ মঞ্জুরি ফুটেছি আধার রাতে, গোপন শ্রুসম রাতের নয়ন পাতে। আমি পথ মঞ্জুরি ফুটেছি আধার রাতে, দেবতা চাহে না মোরে গাথে না মালার ডোরে। দেবতা চাহে না মোরে গাথে না মালার ডোরে। অভিমানে তাই ভরে শুকায় শিশির সাথে। অভিমানে তাই ভরে শুকায় শিশির সাথে। মধুর সুরভি ছিল আমার পরাণ ভরা, আমার কামনা ছিল মালা হয়ে ঝরে পড়া। ভালোবাসা পেয়ে যদি আমি কাঁদিতাম নিরবধি, সে বেদনা ছিল ভালো, সুখ ছিল সে কাঁদাতে। আমি পথ মঞ্জুরি ফুটেছি আধার রাতে, গোপন শ্রুসম রাতের নয়ন পাতে। দেবতা চাহে না মোরে গাথে না মালার ডোরে। অভিমানে তাই ভরে শুকায় শিশির সাথে।